এই ধরেন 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 ভাই পড়বেন না আনন্দ ভাই সবার জন্য সবার চেষ্টা করবে একজনের জন্য সবার জন্য সবারই হবে আরে শোনে করবেন মাছ রাখ ভাই পার হইলে আমি ঝিল দিয়ে দেবো না যাও যাও ফলো রাখি শুনি মোবাইল কাতল আরে মোনাসারি মাছ ধরেছে না না এটা যে কাতল এটা কাতল বড় মাছ আবার হিট আছে ভাই সাইজে মাছ আছে ভাই দেখেন ভাই এত সময় দেখা যাচ্ছে তাড়াহুড়া করার দরকার নেই হ্যাঁ ভাই কোনার থেকে আছে ভাই কোনার থেকে এখান থেকে একজন ওই কোনা ভিতর থেকে আর মাছ ছুটে গেছে ভাই সবাই বিলাট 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 আরে মেশিন ফিরে রাখেন ভাই পিছে আছে ভাই একটু দেখেন দেখো উঠিয়েছিল তো কাতল একবার উঠেছিল খেয়াল করেন নাই কাতলে তো এটি ভাই ফেলা বড় কাতল ভাই বড় কাতল ওখানে বিলাট বিশাল বড় কাতল ভাই ওটা কি কাতল সিপলি দাও নেকড়া কই গান থেকে দাও আরে ভাই নেড়ে নিয়ে যাও লাভ দিয়ে চলে গেলে পরে কি করবেন না আল্লাহ 14 কেজি হয় বাইরে দা হ্যাঁ হ্যাঁ আলি চলে যান পুরোটা ডাইকেন না ভাই ক্যামেরা পাঁচটা ধরিস ভিডিও করতেছি ভাই মাছটা যে বাড়িতে হাতে বসে ফুটবেন না ধরেন শক্ত করে সাবধান সাবধান হাতে মুড়ি পড়ে না আপনারা মাছটা সরান নাকি একটু সাইডে না না বসিটা খুলে নে দাঁড়া তোর পার করা যাবে না মাছ উঠে গেছে ভোর পরে যে কালাম একদম মুখে ভাই মাছটা একটু উঠে আমরা দেখেন ক্যামেরায় আর বসে শালে উঠে দুই হাতে ধরেন আমরা দাও কাউন্টটা শুরু ভিডিও করবে ভাই একটু ভিডিও করে
পাশে তল ভাষা দেখতো হ্যাঁ আপনি তো মানে আপনার ভাড়া পারেন বঙ্গবন্ধু মতো কয় দিচ্ছি চার্জা আছে এ প্রস্তুত হয়ে যায় আর সমস্যা নাই কামানের সামনে সরকিলে যাই খুঁজাবো ওইটা দিয়ে করতে হবে। না না এই যে